এত জাল খাইতে খাইতে মানে সারাদিন জাল খাইতে খাইতে হয়ে গেছে জাল আমার বয়ফ্রেন্ড। এখন জাল ছাড়া তার কিছু ভালো লাগে না। দেখো আজকে হয়েছে গ্রামের মজার মজার খাবারগুলো রান্না করছি, আর সাথে থাকবে জাল জাল শুটকির তরকারি, যেটা দিয়ে আমি চাটনি দিয়ে খাইছি, মানে চাপটি দিয়ে খাইছি আর কি। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা কি সব ভালো আছো নি? সর্বপ্রথম তোমাকে আমি দেখাইতেছি, আমার না সব সময় আছে না এরকম ছোটো ছোটো গাছের মধ্যে যখন কোনো ফল ধরে আমার এত পরিমাণে ভালো লাগে, মানে অনেক আউশ লাগে আর কি। দেখো এত ছোট্ট একটা গাছের মধ্যে কতগুলো আছে না মালটা ধরে রয়েছে, মানে কি একটা ভাব আছে এত ছোট গাছ, আল্লাহর রহমতে এতগুলা মালটা থোকায় থোকায় ধরে রয়েছে, এটা কাঁচা। আর দেখো আবার একটা ছোট গাছের মধ্যে দেখি পুরো একদম আঙ্গুরের গাছের মতন এক লচকা ঝুলা রয়েছে আমরা আমরা আমার খুব ভালো লাগে আর দেখতে কত কিউট। আর এই দেখো এটা হচ্ছে আমাদের হাটের মধ্যে, এই হাটের মধ্যে যে যাতে গরুতে পারে। আর দেখো মানে এনা গরুগুলি আছে না, একটা আমার সুহর মতো একটা জিহনের মতো লাগতেছিল। এখানে আসার জন্য জুন যে খুবই মানে ডাকাডাকি করতেছিলাম কি, ও জুন যে তুমি কি এখানে যেতে পারবা, তো ওকে নিয়ে আসি নাই। আর দেখো এগুলি হচ্ছে ছাগলের হাট, মানে যে ওই যে খাসি নেয় না, ছাগল নেয় না, মানে সব কিছু নিতে পারবো আর কি, সব কিছু নিয়ে বসে থাকে খামারিরা। এই দেখো কত রকম ছাগল, আর আমার খুবই পছন্দ, এত ভালো লাগছিল যখন আমি দেখছিলাম। এই রয়েছে করিম কাকার হাঁসগুলা, আমাকে বাড়ির পাশেই থাকে ওনার হাঁসগুলো, উনি কতগুলো সব মানে যা দেখছিলাম নদীতে যা সাতরা সবগুলো নিয়ে এসে বিক্রি করার জন্য। আর দেখো কত সুন্দর একদম ফুলের মতন ফুইটা রয়েছে, আমার এত ভালো লাগছে এই দৃশ্যটা, কত যে সুন্দর লাগতেছে। আর এটা নাকি কি মুরগি জানি কয়, কিন্তু আমি নাম দিছি ঠাল্লা মুরগি, কেন কত চুল নেই মাথার মধ্যে, এই জন্য নাম দিছি আমি ঠাল্লা মুরগি। আর দেখো কত সুন্দর সুন্দর রাদাস, কি বড় বড় তাই না? এই দুইটাকে একসাথে রাখছে ঠাল্লা মুরগির রাদাস, আমার মনে হইতেছে করার জামাই আর বউ। আর এই দেখো কত সুন্দর, এটা হচ্ছে দেশি মুরগি। আর আসলে কি আমগো যে মুরগিগুলো হয়, আমগো পিঙ্কির যে পুত হয়েছে না, পিঙ্কির পুতে এরকম হয়। তো বড় কলা আমার ঘরে এরকম হইব, আমরা বড় করি না, বেশি বেশি মানে মিডিয়াম হইলে আমরা খাইয়া ফেলি, কিন্তু দেখো রাতাগুলো আমার এত পছন্দ হয়েছে, কি বড় বড়। আর এই দেখো আমার মেঘনা নদী, আর দেখতেছো যে বাঁশের আটি আটি দিয়ে মানুষ নদী পারা হয়, নৌকা লাগে না। আর এখানে এত রকমের বাঁশ, কে কে বাঁশ খাইতে চাও সবে না হতে পারো, বাঁশ খাইতে পারবা, বাঁশ দেখতে পারো, মানে বাঁশ আর বাঁশ চারিদিকে দেখানি তাকাই শুধু বাঁশ আর বাঁশ, বাঁশের কোনো সীমা নাই। আর দেখো এগুলো হয়েছে তো চাইনিজ মুরগি নাকি মুরগি জানি বলে আর কি। এখানে রাতাগুলো চাইনিজ, আর এটি হচ্ছে ছেঁড়া ছেড়ি, মানে মিলে আছে আর কি, এই জন্য আমার কি ছেলে মেয়ে মিলে আছে আর কি। আর এই দেখছো এখানে হচ্ছে বেশি বড় বড় ঠাল্লা মুরগি, আমি তো অবাক হয়ে গেছি, আমি কি মুরগি এত ঠাল্লা, এই একটু মাথাত নেই কিন্তু গলা পর্যন্ত কোনো চুলই নেই কে, এগুলো নাকি টার্কিশ মুরগি। আমি ঠাল্লা মুরগি কইতাছি, কি কইতাম আমি, চুল নাই কে। মানে আমার ওই শ্রেণী সব সময় এরকম হাড় ঘুরে দেখতে একটা ভালো লাগে, এই জন্য আমি তোমাকে দেখাইতেছি, বুঝছো নি? এত সুন্দর পরিবেশ আমি গেলে, এত রং বেরঙের পশু পাখি দেখা যায়, আমার এই জন্য অনেক কি আউশ লাগে, অনেক শান্তি লাগে। আর দেখছো কত বড় ঠাল্লা মুরগি, আর পিছনে এগুলো হচ্ছে বড় বড় আছে না সোনালি কালার, বুঝছে বড় রাতা আছে না, রাতা মুরগিগুলো, এগুলি খুব মজা লাগে। আর দেখো এই খাবারটা চিনছো নাকি, ছোটোবেলা কত যে খাইছি, এখনও খাই, এই জন্য ছোটোবেলার সেই ছোট্ট কালের জনিবের বিস্কুটগুলো আছে কিনে নিয়ে এসেছি, আমার অনেক ভালো লাগে বিস্কুটগুলো। আর ওনার একটা উপরে নীল কাগজ লাগাইছে না, না কি জানি কমলা কালার কাগজ, এই জন্য বিস্কুটের কালার এরকম দেখা যেতেছে। আর দেখো আমরার দোকান, আই হাই এত পরিমাণে আমরা নিয়ে বসে আছে ছাড়, মানে সাইডের দিকেই মানে খালি আমরা আর আমরা। এই যে মনুমিয়ার আমড়াগুলো অনেক টক মিষ্টি মজা লাগে, এই জন্য মনুমিয়ার থেকে আমরা সবসময় নিই। আর এই তোমাকে দেখাইছিলাম আমরা ওই যে ছোট চিংড়ির বড়া যে কয়, এই যে ছোট চিংড়ির বড়া আদা দিয়াস না ভাজি করছে, এই দেখো একদম খাঁটি মাটির চুলার মধ্যে, এই জন্য যে এত ভিড় লাগে, মানে এক কথা এত মজা লাগে, মাটির চুলার মধ্যে গরম গরম করে রান্না করে দেয়। আর আমি তো শুটকি ফুরিবার, মানে আমার পুরা ফুরিবার তো মানে শুটকির পাগল। এই দেখো মানে কত রকমের শুটকি লাগবো, আগের দিন থেকে বর্তমান যুগে যত রকমের শুটকি বেরিয়ে গেছে, সব শুটকি আমাকে এই আড়ের মধ্যে পাওয়া যায়, কিছু আর বাদ নাই কা, সব কিছু পাওয়া যায় এই কাইটকার থেকে আড়ের মধ্যে, বুঝছেন নি? এটা হচ্ছে কাইটকার থেকে আট, সব কিছু পাওয়া যায়। দেখেন কত সুন্দর গুড়া চিংড়ি, বাতায় শুটকি, চাপা শুটকি, মানে ছোট থেকে বড় সব শুটকি আছে। এক কথা বলতে গেলে এই কাইটকার টেকের হাটটা হয়েছে কি খুবই জনপ্রিয়। আর দেখো মানে মাছগুলো কত সুন্দর সাজা রাখছে, তো আমরা অনেক শুটকি নিয়েছিলাম, যেহেতু আমি শুটকি খাই। আর উনি কিরকম যেটা কার কোর্স লাগাইছে উপরে কমলা কালার, একদম তাকাইতে পারতাছে না, চকচক করতেছে।
এই শুটকি বাইটনে রান্না করলে এত মজা লাগে, আর এইটা হচ্ছে আমার পছন্দ লিডা মাছের শুটকি। এটা এত ভালো লাগে, ছোট থেকে বড় একদম 400 টাকা কেজি, কিন্তু অনেক মজা খাইতে, কারণ কোনো কাটা নাই আর গ্যারানের মধ্যে এক নাম্বার। আর দেহ গো এত সুন্দর সুন্দর টমেটো আনচাজ লাল সানে, যেমন নাম লাল এরকম টমেটো লাল, অনেক ভালো লাগে ওনার টমেটোগুলো, সিজন থাক আর না অসিজন থাক সবসময় টমেটো অনেক স্বাদ লাগে। আর উনি সব রকমের তরকারি নেয়, ওনার কাছে গেলে কোনোখানে জানি লাগে না, সব রকমের তরকারি উনি নিজেই রেখে দেয়, আর সব একদম ফ্রেশ ওনাকে খেতের নিজে আতে তুলে লুয়ে। তারপরে এই দেখো এটা হচ্ছে ভেন্ডি, ওনার খেত থেকে আনছে। আর আমার সবথেকে ভালো লাগছে এই মিষ্টি কুমড়ার দৃশ্যটা, দেখছো কত রকমের পাইকা হিরা রুইছে, আর গন্ধ মানে গেরান্ডা বুইরা গেছে বোঝুনি, আমার এত শখ লাগছে, ইচ্ছা কথা সবগুলো মিষ্টি কুমড়া নিয়ে নিই, অনেক সুন্দর। আর এই কষি কষি ভিন্ডি আমার নানিও ভর্তা যে পছন্দ আমার। আর এই দেখো না ক্ষেতের শসা ঈদের তরকারি না খায়, ভর্তা বানায় সব কিছু খায়। আর এই যে একটা জিনিস মাটির নিচে হয়, এত যে স্বাদ, তরকারির ভর্তা যেই রান্ধো কচুর চড়ি। আর দেখছো এত বড় বড় শসা, তো আমি আজকে দেখতাছি নানা মানে গাছের মধ্যে নাকি হয়েছে, ওনা নিয়েছে বিক্রি করতে, আমি একটা নিয়ে নিয়েছিলাম। আগমা কি বড় শসা, একদম এত বড় হওয়ার পরও নাকি কোনো বাতি না, একদম কড়া, বুঝছো। আর দেখো গাজরটি ও মায়া মায়া গো, মনে হচ্ছে গায়ে হুদের ডালা নেন সাজাইছে, আমার এত ভাল লাগছে, সব থেকে এই জিনিসটা ভালো লাগছে, একদম গায়ে হুদ দেয় না, এরকম ডালার মতন গাজরগুলি সাজা রাখছে, অনেক পছন্দ হয়েছে। তাড়াতাড়ি করে বাইকটা আইয়া আমার আম্মায় চাল বাটা শুরু করছে, অনেক তো হাড়ের মধ্যে ঘুরাঘুরি করলাম, বাজার সদাই করলাম, এখন তো খাইতে মন চাইতেছে, যে ঝটপট হয়েছে কি আল্লাহ সাল্লাহ আমার আম্মায় বাইকটা দেখো তাওয়ানোর মধ্যে বড় করে একটা ওই যে মৌলকা আছে না, বা সাপটি যেই দেখো আমরা মৌলকা কই, আমরা বড় মূলকা ছাড়া খাইতে দেখো আমার আম্মায় নিজ হাতে চাইল বাইটটা কি বড় একটা মূলকা দিছে গো, এত ভাল লাগে আল্লাহ সালের মুরকা গো। সবাই ডাইকা দিছে 2 মিনিট, জাস্ট 2 মিনিট হয়ে গেছে গা। তারপরে দেখেন উড়াল হইতে আছে, এত মুচমুচি হয়েছে না, এমন গরম গরম ধোয়া ছুটতেছে, এত সুন্দর গ্যারান এই মুলকার। তারপর তো আমি খাইতে লিয়ে বইয়া পড়ছি, দেখেন কি সেনা মুরকা লইছি। আর হয়েছে কি যে সুরকি আনছিলাম না, আমার আম্মা হয়েছে কি তাড়াতাড়ি করে না বাটা দিয়া কারের মরিচে বাটা রাঁধছে, এই দেখেন গো তরকারিটা, মানে এত জাল খাইতে মন চাইতে, সবাই নাকি জাল খাবে আজকে। এইটা হচ্ছে কারেন্ট মরিচের বাটা, শুটকি বাটা আর পেঁয়াজে রান্না করছে, মা গো মা খামো কি দেখে ডর করতেছে, মানে অনেক ঝাঁঝরাটা ডাকাইছিল, কিন্তু সবাই জাল খাইব, গরম গরম মুরকা দা জাল ছাড়া মজা লাগে না, এলে শুটকি জানছিল আমার আম্মায় তাতে করে বাটা কইরা মরিচ বাইটা তরকারি রান্না করে রাখছে, এখন সবাই খাইতে বইছে। মা গো মা গরম গরম মুরকার সাথে না জাল জিনিস খাইলে মানে আর বেশি জাল লাগতেছে গো, এত পরিমাণে জাল আসলো, কিন্তু অনেক মজা। তোমরা আমাকে বাইতে এলে তোমাকে আমাকে মুরকা দিয়া এরকম জাল শুটকির ভর্তা দিয়ে তোমার খাওয়ামো, মানে শুটকি বাগার দিয়ে তোমরা খাইলে কইবা জাল লাগবে ঠিকই, কিন্তু এত স্বাদ পাইবা খালি বারবার খাইতে ইচ্ছা বুঝছো, মানে গরম জিনিস দিয়া খাইতে সেই স্বাদ লাগে। আর এইটা হইছে কি জ্বালা শুটকি বাটা, তো এই জন্য আর কি দেখো আমার এমন জাল লাগছে, ও মা মা গো, আমার নাক দিয়ে ডাইরেক্ট পানি বেড়ে গেছে, মানে এত পরিমাণে জাল ছিল। কিন্তু কি করবো খাইতে মন চাইতেছিল, অনেকদিন ধরে মুরগা খাইনি, এই জন্য সবাই মিল্লা এই জাল মুরগা খাইতেছিলাম, সবাই নিয়ে নিচ্ছে, আর আমি তো ছোটো করার মধ্যে নিয়ে নিচ্ছি খাওয়ার জন্য। দেখো কালাটাই দেখো এত মজা লাগছে। আর হচ্ছে জাল খাইতে খাইতে আমার অভ্যাস হয়ে গেছে, তো প্রথম খাওয়ার পর এরকম ঝাল লাগে, তারপর ঠিক হয়ে যায়, কিন্তু হিসাব নিকাশ তো আবার হয় বুঝো না, মানে ঝাল তো ঝালই। দেখো এই যে শেষ পর্যন্ত লাস্ট এই বাইট, এই বিগ বাইটটা আমার আলিকিটা লাগছে, যখন আমি জাল খাইতে খাইতে এই লাস্ট মাস এইটা বেশি করে এই মরিচের বাটা ভর্তা দিয়ে যখন খাইছিলাম, এই লাস্টবার খাইয়ে আমার এরকম অবস্থা হয়েছে, আমি আর এক নলা খাইতে পারতাছিলাম না, চোখ দা নাক দা খালি পানি পড়তাছিল। এই দেখো আমি কানমু কি, আমার চোখ দিয়ে এমনি দেখো কি পরিমাণ পানি পড়তাছে, কইবা তো বেরি খায় আবার কান দেয়, আমি কান্দি নেই কে, এমনি এমনি চোখ দিয়ে পানি পড়তাছে, কারণ মরিচের বাটা দিয়ে রাঁধছে তো এই জন্য নাক দার চোখ দিয়ে পানি পড়তাছে। সবাই তো অনেক হাসতাছে আমার কাহিনী দিকে, ঠিকই আছে খাইছিস কি লিগা, এখন কান নাকের আর চোখের পানি দিয়ে রান্না বাড়ি করতি। তারপর হয়েছে কি আমার নানি আছে নাম মেঘানদী থেকে তাজা তাজা দেখো গুড়া মাছ আনছিল, এখানে আছে বাইং মাছ আছে, তারপরে তারা বাইং মাছ আছে, বাইলা মাছ আছে, এই দেখো এটা হচ্ছে তারা বাইং মাছ, এই যে এটা দেখছো। তারপরে বজুরি মাছ আছে, ছোট চিংড়ি বড় চিংড়ি অনেক রকম মাছ আছে। তো আমার নানি হয়েছে কি ঝটপট করে রান্নাটা বসাই দিছে, নদীর মাছ তো তাজা রানলে মজা লাগে আর কি। এই দেখো আমাকে নানির মানে আমার নানি গো ক্ষেতের দাঁড়া আর আলু দিয়া এ ছোট আছে না বজুরি মাছ এটি রান্না করবো গো, দেখছো কত সুন্দর, আমার এত ভাল লাগে। আমার নানি কইছে তার মানে তন্তাজা রান্ধে, এই দেখেন সবগুলা বজুরি মাছ দিয়ে দিচ্ছে, এগুলি কোনো বাজন লাগে না, কষায় রান্না করলে বেশি মজা লাগে, এত মজা লাগে ভাত দা খাইলে
মানে দাঁড়া তরকারি খুব কম সময়ের মধ্যে হয়ে যায় আর কি, এই জন্য আমার নানি ঝটপট করে রান্না শেষ করছে। তারপরে আয়াটা রান্না করছে, জাল জাল করে না কাঁঠাল বিচি দিয়ে আসছে না, গুড়া মাছ রান্না করছে, এটা হচ্ছে গুড়া বাইলা মাছ। এই দেখো কাঁঠাল বিচি দিয়ে রান্না করছে, এত ভাল লাগে কাঁঠাল বিচি দিয়ে গুড়া মাছের তরকারি। আর দেখো নানির কইছিলাম একটু ভর্তা মায়ে দিতে, এই জন্য আমার নানি একটা গাম দেই না করে রাত হয়েছে মতোই আমার জন্য দেখো মজা করে ওনার হাতে চিংড়ি মাছের ভর্তা বানাইতেছে। জাল খাই দেখে একটু বেশি করে জাল দিছে, শুধু আমার জন্য একলাই বানাইতেছে, বুঝছো নি? আমি খাইতে চাই সেই জন্য রাত করে বানাই দিছে আমারে, সেই সাত করে খাইছি রাত করে ভাত, দেখাইতে পারি নাই। তো আজকের ভিডিওটা অনেক বড় হয়েছিল, তোমাদের জন্য বানিয়েছি। দেখো নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবা, বাই বাই।